নমস্কার বন্ধুরা, রবিস কুকারিতে আপনাদের সকলকে স্বাগত। আজ আমি ইলিশ মাছের সুন্দর একটা রেসিপি ইলিশ কাসুন্দি রান্না করে দেখাবো। তাহলে দেখে নিন। আমি এখানে 1 কেজি 200 গ্রামের একটা ইলিশ মাছ কেটে এনেছি এবং দুটো পিস খুবই বড় করে রেখেছি। ভালোভাবে পরিষ্কার করে ধুয়ে আমি এই মাছের সাথে 1/4 টিস্পুন লবণ আর 1/2 টিস্পুন হলুদ ম্যারিনেশনের জন্য মেখে নিচ্ছি। খুব সুন্দর করে দুপাশে নুন হলুদ মেখে নিয়ে আমি 15 মিনিটের জন্য রেস্টে রাখব। নিলাম ছোট্ট একটা পেঁয়াজের খোসা ছাড়িয়ে পেঁয়াজটাকে কুচি করে নিচ্ছি। হাফ ইঞ্চি একটা আদাকে আমি কুচি করে নিচ্ছি। এবার মিক্সিং জারে 1 টেবিল স্পুন জল অ্যাড করে আমি এটার একটা পেস্ট বানিয়ে নেব। পেস্ট রেডি। আমি একটা ছাঁকনিতে পেঁয়াজ আর আদার পেস্টটা ঢেলে দিলাম এবং এর জুসটা বের করে নিচ্ছি। জুস বেরিয়ে গেছে এবং ছিবড়াটাকেও আমি রেখে দিচ্ছি, এটা অন্য কাজে ব্যবহার করা যাবে। এই জুসের মধ্যে আমি 1/4 টিস্পুন রসুন গুঁড়ো অ্যাড করে নিচ্ছি আর 1/2 টিস্পুন লাল লঙ্কার গুঁড়ো অ্যাড করে নিলাম। আমি ছাঁকনিতে 1/4 টিস্পুন রাঁধুনি নিয়ে নিলাম। এই রাঁধুনির গন্ধটা কিন্তু ইলিশ মাছে অসাধারণ লাগে। এতটুকু রাঁধুনি আমি মিক্সিং জারে বাটতে পারবো না বলে শিলনোড়ায় একটা কাঁচা লঙ্কা সহযোগে ভালো করে বেটে নিচ্ছি। রাঁধুনি বাটা হয়ে গেছে। আমি এবার এই রাঁধুনি বাটাটাকে আবার একটা ছাঁকনির মধ্যে নিয়ে জল অ্যাড করে নির্যাসটা বের করে নিচ্ছি আর ছিবড়াটাকে আলাদা করে রাখছি। আমি এই রান্নায় কোনো মশলা সেরকমভাবে ইউজ করছি না, সব কিছুর জুস দিয়ে আমি এই রান্নাটা করছি। আমার এখানে 2 রকম জুস রেডি হয়ে গেল। এবার রান্নাটা শুরু করছি। আমি একটা ফ্রাই প্যানে 1 টেবিল স্পুন সর্ষের তেল নিয়ে নিলাম। সর্ষের তেল ইলিশ মাছের জন্যই উপযুক্ত। তেল গরম হলে আমি মাছের পিস দুটো দিয়ে দেব। ইলিশ মাছ কিন্তু ভাজবো না, কারণ ইলিশ মাছের সুন্দর যে একটা ফ্লেভার, এটা ভাজলে নষ্ট হয়ে যায়। আমি প্রথমেই অ্যাড করে দিলাম পেঁয়াজ যে জুসটা এবং এরপর খুব সাবধানে মাছের পিসগুলোকে উল্টে নেব। পুরো রান্নাটাই আমি মিডিয়াম ফ্লেমে করব। জুসটা অনেকটা পরিমাণ শুকিয়ে এসেছে, আর বেশি শুকাচ্ছি না। আমি এর মধ্যে 1/2 টিস্পুন লবণ অ্যাড করে দিলাম 1/2 কাপ জল, দুটো কাঁচা লঙ্কাকে ফাটিয়ে এতে দিয়ে দিচ্ছি।
ঢাকা দিয়ে আমি মিডিয়াম ফ্লেমে 5 মিনিটের জন্য রান্না করলাম। ঝোলটা ফুটে উঠেছে, মাছগুলো ভালো সেদ্ধ হয়েছে বোঝাই যাচ্ছে, কারণ ডিমগুলোও সেদ্ধ হয়ে গেছে। মাছের ভেতরে যে ডিম সেটাকে আমি আর আলাদা করিনি। এবার এর মধ্যে রাঁধুনির যে জুস সেটা আমি 2 টিস্পুন অ্যাড করছি। 2 টুকরো মাছের জন্য এটাই যথেষ্ট। এতে রান্নার গন্ধটা কিন্তু অসাধারণ হয়। এবার আসল ইলিশ কাসুন্দি আমি 1 টেবিল স্পুন কাসুন্দি এতে অ্যাড করে নিলাম। 2 পিস মাছের জন্য 1 টেবিল স্পুন কাসুন্দি যথেষ্ট। এবার সব কিছু ভালো করে নেড়েচেড়ে মিশিয়ে নিচ্ছি। এই অবস্থায় আমি সামান্য একটু চিনি ইউজ করব, এটা সম্পূর্ণ অপশনাল। আসলে কাসুন্দির টক ভাব এবং পেঁয়াজ, আদা, রসুন সব কিছুর সাথে সামান্য চিনিটা রান্নার ব্যালেন্স এনে দেয়। আমি সর্ষের তেল আরও 1 টেবিল স্পুন অ্যাড করে দিলাম। সুন্দর ইলিশ কাসুন্দি আমার রেডি। গরম গরম ভাতের সাথে অসাধারণ লাগে। তাহলে বন্ধুরা দেখলেন আমার ইলিশ কাসুন্দি কত সহজে বানানো হয়ে গেল। আমি 2 টুকরো মাছ দিয়ে তৈরি করেছি। আপনারা এটার পরিমাণটা ঠিক করে নেবেন, কতখানি মাছ তার উপর। আশা করি এভাবে ইলিশ মাছ রান্না আপনাদের ভালো লেগেছে। ভালো লাগলে আমার চ্যানেলে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন এবং শেয়ার করবেন। নতুন বন্ধুদের সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। পাশের বেল বোতামে অবশ্যই ক্লিক করতে ভুলবেন না, তাতে যখনই আমি কোনো নতুন রান্নার আপডেট দেব তার নোটিফিকেশান সহজেই আপনাদের কাছে পৌঁছে যাবে। তাহলে আসি বন্ধুরা, পরের এপিসোডে আবার দেখা হচ্ছে। ভালো থাকুন, সুস্থ থাকুন।